গাইস দেখেন এই দুইটা আমি কে নিয়ে আসছি। বলতে পারেন ভাই পাখির পাশাপাশি এটা কি ইঁদুর নাকি বেজি? না ভাই, এটা ইঁদুর বা বেজি কিছুই না, এই দুইটা হচ্ছে খরগোশ, বাদামি কালারের খরগোশ, যেটা আমি নিয়ে আসছি গত পরশু দিন। ভাই রে ভাই, এই দুইটা নিয়ে আসছি আমি সেই ফতুল্লা থেকে, এত কষ্ট হয়েছে আনতে। আনার পর আবার এই যে ধুলো মেয়ার দিকে দেখি একটু ঠান্ডা লেগে গেছে, তাই আর কি চোখের এদিকে একটু পরপর ময়লা জমে যায়। তো ময়লা আমি একটু পরপর পরিষ্কার করে দিই। তবে ঠান্ডার সময় আসলে খরগোশটা কী খাওয়াইতে হয় সেটা আমি জানি না, কারণ খরগোশের আগে আসলে আমি কখনোই পালি নাই। তো আপনারা যদি কেউ জানি না থাকেন তাহলে অবশ্যই আমার একটু জানাই দিন যে খরগোশটা কী খাওয়ালে ঠান্ডা যাবে, বা এই চোখের এই ময়লাগুলি কেন জমতেছে। সকালে উঠে দেখি ভাই ওর চোখ দুইটা লাইগা গেছে গা। এই দুইটা আমি নিয়ে আসছি পরশু দিন, তবে ভিডিও দিতেছি আপনাদেরকে আজকে, কারণ ভাই সময় পাই নাই, সময়ের স্বল্পতার কারণে ভিডিও দিতে পারি না। ইনশাল্লাহ নেক্সট টাইম থেকে ওদের রেগুলার আপডেট আমি আপনাদেরকে দিতে থাকবো।